আজ যে ভিডিওটা দেখাবো এটি হলো একটি সোফা ও খাট তৈরি হবে এমন একটি ফার্নিচার। আর এই ফার্নিচারটি আপনাদের মাঝে নিয়ে এসেছি এই জন্যই যে সোফা ও খাট তৈরি করার জন্য কেমন হাতা তৈরি করতে হয় এবং কেমনভাবে এর কাজ সম্পূর্ণ করতে হয়। এই ভিডিওটাতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে সোফার হাতা কেমনভাবে তৈরি করতে হয়। আর এই ভিডিওগুলো আমি আপনাদের কাজটি করার প্রয়োজনে আমি তৈরি করে থাকি। আর এর জন্য আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন, তাইলে পরে আপনারা নতুন নতুন কাজ শিখতে পারবেন এবং জানতেও পারবেন, অনেক কিছু শিখবেন। লাইক কমেন্ট করে শেয়ার